আসসালামু আলাইকুম। আজ খুবই কমন একটি রেসিপি আপনাদের একটু আনকমন ও ভিন্নভাবে করে দেখাবো। হ্যাঁ, আলুর চপ, তবে একেবারে ভিন্ন দুটি স্বাদে। সেই সাথে আলুর চপ তৈরির অনেকগুলো টিপসও আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের 8টি সিদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখন আলুগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আলু সিদ্ধ করে নেওয়ার সময় দেখা যায় আলু সিদ্ধ হয়ে গিয়েছে এবং সামান্য পানিও রয়ে গিয়েছে। এমন হলে কিন্তু হবে না। আপনারা আলু সিদ্ধ করার পানিটা পুরোপুরি শুকিয়ে নেবেন। পানি শেষ হয়ে আলুর গায়ের পানিও যখন শুকিয়ে আসবে তখন আলু চুলা থেকে নামাবেন। এতে হয় কি, আলু মাখার সময় আর ভিজা ভিজা লাগবে না। আর আলু কেটেও সিদ্ধ করবেন না। কেটে সিদ্ধ করলেও কিন্তু ভেজা ভেজা ভাবটা থাকবে। চামড়াসহ আস্ত সিদ্ধ করবেন। এই টিপস ফলো করলে আলু দিয়ে আপনারা যাই তৈরি করেন না কেন সব একেবারে পারফেক্ট হবে। আমার ম্যাশ করা হয়ে গেছে। ভর্তা করা আলু এক পাশে রেখে অন্য পাশে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা রয়েছে। কিভাবে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, দেখে নেবেন। লিংক ডেসক্রিপশন বক্সে পাবেন। পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে ভেঙে নিচ্ছি। অনেকে পেঁয়াজ ভেজে আলুও তার সাথে ভেজে নিয়ে আলুর চপ বানায়, কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলুর চপ বানালে তার টেস্ট কিন্তু একেবারে ভিন্ন আসে। অনেক মজা লাগে খেতে। সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে 4-5টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিচ্ছি ধনেপাতা। আমি ফ্রোজেন করা ধনেপাতা ব্যবহার করছি। এখানে একটি সিদ্ধ ডিম আমি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুর চপে ডিম এভাবে কুচি করে দিলে স্বাদ অনেক বেড়ে যায়। সাথে দিচ্ছি স্বাদমতো লবণ আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি যে উপকরণগুলো দিয়ে আলুর চপ বানিয়ে দেখাচ্ছি, এভাবে একদিন বানিয়ে দেখুন। দেখবেন বাসা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। সব সময় একই রকমভাবে আলুর চপ খেতে কিন্তু ভালো লাগে না। তাই একটু ভেরিয়েশন এনে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু ভিন্ন স্বাদ পাওয়া যায়। আমার মেশানো হয়ে গেছে। আজ 2ভাবে আলুর চপ তৈরি করে দেখাবো, তাই 2 ভাগ করে নিয়েছি। এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফাটিয়ে নেব। এখন মিশ্রণের 1 ভাগ থেকে একটু একটু নিয়ে পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করুন আমি কিভাবে শেপ দিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম তার মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। এরপর বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়ার মধ্যে কিন্তু ভালোভাবে গড়িয়ে নিতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর আলুর চপ খুলে যাবে। তাই কোটিংটা খুব ইম্পর্ট্যান্ট। আমি বিস্কুটের গুঁড়া ব্যবহার করছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন। দেখুন আমি একটি চপের শেপ দিয়েছি। এভাবে আমি বাকিগুলো সেম প্রসেসে বানিয়ে নেব। এবার বেসন দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটি বাটিতে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এখন একটু একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার বেশি পাতলা বা ঘন হবে না। আর এ বেসন আমি নিজে ঘরে তৈরি করেছি। আপনারাও চাইলে মাত্র একটি উপকরণ দিয়ে ঘরে তৈরি করে নিতে পারেন বেসন। কিভাবে তৈরি করবেন তার লিংক ডেসক্রিপশন বক্সে পাবেন। দেখুন আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ঘনত্বটা ঠিক এমন হবে। আমি এখন ভাজতে চলে এলাম। প্রথমে আমি এগুলো ভাজবো। একটা প্যানে তেল গরম করে তেলের মধ্যে চপগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চপগুলো ডুবো তেলে ভাজবো, সেই অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বেশি রেখে তেল গরম করে নিয়েছি। তেল কতটা গরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তবে আলুর চপ দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। আলুর চপ কখনো লো আঁচে ভাজতে হয় না। লো আঁচে ভাজলে আলুর চপের উপরের আবরণ নরম হয়ে খুলে যায় আর ভিতরের আলু বের হয়ে যায়।
তাই আলুর চপ সবসময় মিডিয়াম বা মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে ভাজতে হয়। আবার একদম বেশি আঁচেও ভাজা যাবে না, এতে বাহিরের আবরণ তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে। একটু নেড়ে দিচ্ছি। আলুর চপ দিয়ে সাথে সাথে নাড়তে যাবেন না। উপরের আবরণ একটু হলদেটে হয়ে আসলে তারপর নাড়বেন। দেখুন খুব সুন্দর সোনালি কালার হয়ে গেছে। আমি আর বেশি লাল করব না। এখন তেল ঝরিয়ে টিস্যু পেপারের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এতে টিস্যু বাড়তি তেল টেনে নেবে। এবার বাকি অর্ধেক আলুর মিশ্রণ দিয়ে আমি চপ তৈরি করব। রেগুলার আলুর চপের যে শেপ, ঠিক সেই শেপ তৈরি করে বেসনের ব্যাটারে মাখিয়ে তেলে ছেড়ে দিব, বা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ব্যাটারে মাখিয়ে ভেজে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে আছে। মিডিয়াম আঁচে সোনালি করে ভেজে নিচ্ছি। যখন আমরা আমাদের কাঙ্ক্ষিত কালারটা পাবো তখন চপগুলো উঠিয়ে নিব। এভাবে খুব সহজে আপনারা 2 ধরনের মজার আলুর চপ বানিয়ে নিতে পারেন। আমি চেষ্টা করেছি আলুর চপে একটু ভেরিয়েশন আনার জন্য। আপনাদের কেমন লেগেছে জানি না, তবে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে। আশা করছি বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। ঘরে তৈরি আপনার খাবারের ছবি চাইলে আমার গ্রুপে পোস্ট করতে পারেন। এছাড়া রান্না সংক্রান্ত সব সমস্যার সমাধানও পাবেন আমার গ্রুপে। লিংক ডেসক্রিপশন বক্সে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। আল্লাহ হাফেজ।